ছেলে মেয়েকে সকাল সকাল বোকা বানিয়ে দিলাম। ছেলে মেয়ে তো শাকসবজি খেতেই চায় না, আমাকে এইরকমভাবে বুদ্ধি খাটিয়ে ওদেরকে শাকসবজি খাওয়াতে হয়। কলমি শাক আর আগের দিন রাতে ভিজিয়ে রাখা মুসুরির ডাল আমি পেস্ট করে নিলাম। খানিকটা আটা নিয়ে নিয়েছি, খানিকটা বলতে 500 মতো। তার সাথে কলমি শাক আর মুসুরির ডাল পেস্ট দিয়ে পরিমাণ মতো লবণ আর সামান্য একটু জল দিয়ে আটাটা ভালো করে মেখে আমি সব গোল গোল করে নেবো রুটি তৈরি করার জন্য। পুরো সবুজ রঙের হয়েছে, দেখতে সত্যি খুব সুন্দর লাগছিল। তারপর আমি একে একে রুটিগুলো তৈরি করে নেব। ছেলেকে খাওয়ানো খুব দুষ্কর, ও তো মানে হাজার প্রশ্ন, কিন্তু যখন তৈরি করা হয়ে যায় ওকে না দেখিয়ে তৈরি করতে হবে। তারপর উল্টোপাল্টা বলে খাওয়ানোর পরে সঠিকটা বললে কোনোই অসুবিধা হবে না। যখন তৈরি করা হয়ে যায় তখন বলে মা বেশ ভালোই লেগেছে খেতে, কিন্তু ওকে মানে খাওয়ানো খুবই কঠিন। আমার রুটিগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি আলুর তরকারি সাথে ডিমের পোস্ট ছেলেকে মেয়েকে খেতে দিয়ে দেবো। আর চুপচাপ খেয়ে নিল, কোনো কথাই হলো না, বললো মা